কিছু কিছু দৃশ্য থাকে যা কোনো ভাষায় ঠিকমতো বর্ণনা করা যায় না, কিন্তু যার রেশ মনের মধ্যে থেকে যায়। যেমন কোনো একটা সকালবেলায় যখন বৃষ্টি থেমে গেছে কিছুক্ষণ আগে, পাতার ভেতর দিয়ে সূর্যের নরম আলো ঝরে পড়ছে মাটির ওপর, বা জঙ্গলের মধ্যে গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়ে যখন আরও মায়াময় করে তুলছে প্রকৃতি। চেনা অচেনা পাখি, বন্য জন্তুর ডাক, দূর থেকে ভেসে আসা নদীর বয়ে চলার শব্দ একটা ঘোর লাগা পরিস্থিতি তৈরি করছে। তখন একটু একটু করে চেতনার সাথে মিশে যাচ্ছে প্রকৃতি। শুধু এই একটুখানি সৌন্দর্যের জন্য পৃথিবীটা হয়তো থমকে যায় মুহূর্তের জন্য। জাপানি ভাষায় এই দৃশ্যটার নামই হলো কোমোরেবি, মানে গাছের পাতার ফাঁক গলে রোদ পড়ার সেই মুহূর্ত। এই শব্দে সময়টা থেমে থাকে, আলো, পাতা আর হাওয়া তিনজন মিলে একসাথে এক মিষ্টি চুপচাপ সংলাপ বলে চলে। কোনো গল্প নেই, শুধু একটা অনুভূতি থাকে, যেটা না বলা গেলে কোমোরেবি বলে দেয়। এমন শব্দ সেই সব ভাষায় জন্মায় যেখানে প্রকৃতি মানুষের ভেতরের অংশ হয়ে থাকে। কোমোরেবির মতো শব্দগুলো ভাষা নয়, এক ধরনের নির্বাক কবিতা। এই ছিল কোমোরেবি, সূর্য আর পাতার ছায়ায় লেখা এক ধরনের নীরব কবিতা। এইরকম আরও শব্দ খুঁজতে হলে তুমি এখনই সাবস্ক্রাইব করো পোস্ট বক্স 204-কে। ওয়ার্ড ডিটেকটিভে আমরা শব্দের পেছনে ছুটে চলি, যেখানে আলো, ছায়া আর মনে লেগে থাকা অনুভব মিশে যায়।